হ্যালো এভরিবাডি, হ্যালো মাই ফ্রেন্ডস। সো কিছুদিন আগে আমার ড্রাই কাফ হয়েছিল, খুবই ভুগছিলাম ড্রাই কাফে। ফিউ ডেজ বিফোর আই হ্যাড দিস ড্রাই কাফ অ্যান্ড আই ওয়াজ সাফারিং লাইক এনিথিং, অ্যান্ড ফর লাস্ট 5 to 6 days I was suffering from this dry cough. So before 5 days I went to the doctor and I showed doctor. ডাক্তারকে দেখালাম, ডিসকাস করলাম। আই ডিসকাসড উইথ হিম, সি ডক্টর, আই এম সাফারিং ফ্রম ড্রাই কাফ, সো হোয়াট ডু আই ডু? মিনস আই ক্যানট স্লিপ প্রপারলি, এভরি ডে আই এম কাফিং, বোথ অফ দিস চেস্ট, দ্য সাইড অফ দ্য চেস্ট ইজ পেনিং ওয়েন আই এম কাফিং। যখন কাশতে যাচ্ছি, যখন ঘুমাচ্ছি আমি, স্পেশালি ওই সময় শুকনো কাশিগুলো প্রবলেম দেয়। যখন ঘুমাতে যাবে, এটা লক্ষ্য করবে তোমরা সবাই, যখন ঘুমাতে যাবে তখনই কিন্তু কাশির প্রবলেমটা স্টার্ট হয়। কারণ শরীরটা তখন রেস্টে থাকে, বডিটা তখন স্ট্রেট থাকে, তখন হার্টের প্রবলেমসগুলো বেশি স্টার্ট হয়, স্পেশালি কাশির। হার্টের প্রবলেম বলতে গেলে কাশির প্রবলেমটা তখন স্টার্ট হয়। তার জন্য যখন এটা জাস্ট একটা অ্যাডভাইস দিচ্ছি, যখন কাশি থাকবে, যখন ঘুমোতে যাবে, মাথাটা বালিশে, আমরা একটা বালিশ নিচ্ছি হয়তো, উই আর টেকিং ওয়ান পিলো, অ্যাট দ্যাট পয়েন্ট টেক টু পিলোস when you are sleeping, so that your head is little bit above, মাথাটা যেন একটু উঠে থাকে। দুটো পিলো ইউজ করো, তাহলে কাশিটা একটু রিলিফ পাবে। প্লাস হট স্টিম, টেক হট স্টিম, এটা টাওয়েল দিয়ে মুখটা ঢেকে আর হট স্টিম নাও। আর গার্গেল, উষ্ণ গরম জল দিয়ে ওর মধ্যে একটু লবণ দিয়ে গার্গেল, এগুলো শুকনো কাশি আর তার সাথে গলার যদি ইনফেকশন থাকে তাতে প্রচুর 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 হেল্প করবে। এই জিনিসগুলো বললাম। তার সাথে সাথে মাঝখানে একটু শুকনো আদা কেটে রেখে দিও, মুখের মধ্যে দিয়ে ওটা চুষতে থেকো, ওটাও আরাম দেবে। লবঙ্গ মুখে রেখে চুষতে থেকো, ওটাও আরাম দেবে। বিভিন্ন কিছু আছে, কিন্তু এগুলো হলো হোম রেমেডি। আমি যেগুলো বললাম, ডক্টরকে ছাড়াও এগুলো করলে অনেকটা শান্তি পাবে তোমরা। প্লাস একটু গ্রিন টি, তার মধ্যে 2 চামচ মধু দিয়ে সেই গ্রিন টিটা ঘুমানোর আগে আস্তে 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 চুমুক দেবে। দেখবে রাত্রেবেলা ঘুমানোর আগে যদি কাশিটা থাকে, দেন ইউ উইল ফিল লিটল বিট রিলিফ। গ্রিন টি উইথ 2 spoon of honey, mix it and have it before going to sleep at night. সো যাই হোক, এগুলো তো হোম রেমেডিস আমি যেগুলো বললাম, কিছু কিছু যেগুলো আমরা খেতে পারি, যেগুলো ইউজ আমাদের কাশিটাকে একটু কম করতে পারে। প্লাস একটু দুধ, ওর মধ্যে তেজপাতা, একটু লবঙ্গ, একটু আদা, এগুলো দিয়ে ভালো মতন ফুটিয়ে দুধটাকে একটু লো টেম্পারেচারে এনে একটু উষ্ণ করে তারপরে ওটা খাও। দ্যাট ইজ অলসো ভেরি গুড ফর ইউর কাফ। সো দিস আর অল দ্য হোম রেমেডিস, দিস উইল হেল্প ইউ অল। এগুলো যদি তুমি নাও, দেন দিস উইল হেল্প ইউ। সো আমার যেটা হয়েছিল, আমি তো এগুলো করছিলামই, তার সাথে সাথে আমি ডক্টরের কাছে গেলাম, ডক্টরকে বললাম এই প্রবলেম। সো ডক্টর সেড, ওকে ফাইন, আইল গিভ ইউ সাম মেডিসিনস, দিস মেডিসিনস উইল হেল্প ইউ অল। সো আমি তোমাদের সাথে সেই ওষুধগুলোর কিছু নাম আলোচনা করছি, যে ড্রাই কাফ, ইফ ইউ হ্যাভ ড্রাই কাফ, দেন দিস আর দ্য মেডিসিনস উইচ ইউ ক্যান টেক। আমি আবার বলছি, এই ওষুধগুলো জাস্ট ডিসকাস করছি, এরকম না তোমাদের কাশি হলে তোমরা এই ওষুধগুলোই খাবে। তোমরা ডক্টরের কাছে যাবে, ডক্টর কি বলে শুনবে, তারপরে মেডিসিনস নেবে। মাস্ট ডক্টর যতক্ষণ না বলে সেসব মেডিসিনস না নেওয়াটাই বেটার। ইফ ইউ হ্যাভ ড্রাই কাফ, শো ডক্টর, হোয়াট এভার হি প্রেসক্রাইবস, দেন টেক ইট। আই এম জাস্ট ডিসকাসিং উইথ ইউ হোয়াট আর দ্য মেডিসিনস দ্য ডক্টর গেভ মি। যে ওষুধগুলো আমাকে ডক্টর দিয়েছিল, আমার 5 দিনের একটা কোর্স ছিল, 5 days কোর্স ইট ওয়াজ, অ্যান্ড দ্য মেডিসিনস ওয়াজ ওরাটিল CV 500, নেম অফ দিস অ্যান্টিবায়োটিক দিয়েছিল আমাকে একটা, নেম ইজ ORATIL, ওরাটিল CV 500, and it was for 5 days, morning 10 and night 10 after dinner, and morning 10 after breakfast. It was for 5 days, and then he gave me a cough syrup known as Reswas cough syrup, RESWAS, Reswas cough syrup. He said me, you have to take 10 ml, 10 ml করে দিনে 3 বার, মর্নিং 8, তারপরে দুপুরবেলা 3টের সময়, তারপরে রাত্রেবেলা 10টার সময়। কাফ সিরাপটা হলো দিস ওয়ান, RESWAS, রেসওয়াস কাফ সিরাপ। খুব ভালো কাফ সিরাপ এটা, যাদের ড্রাই কাফ আছে তারা এটা নিতে পারো দিনে 3 বার, 3 টাইমস আ ডে, ঠিক আছে। 10 ml করে। এখানে এই ছিপিটা দেখতে পাচ্ছ, এর মধ্যে দেওয়া আছে কতটা নিতে হবে, এখানে মাপ দেওয়া আছে। সো 10 ml মেপে, 10 ml একদম এতটা হবে। সো এটা খুলে 10 ml করে দিনে 3 বার।
আর এর সাথে আমাকে দিয়েছিল আরেকটা কাফ সিরাপ, সেটার নাম ছিল হলো হেক্সাডাইন। হেক্সাডাইন গার্গেল করার জন্য আমাকে দিয়েছিল হেক্সাডাইন, HEXIDINE। এটা খুব ভালো ছিল। আর এটা আমাকে বলেছিল 30 ml, সরি 20 ml উষ্ণ গরম জল আর 20 ml এটা মিশিয়ে গার্গেল করতে দিনে 2 বার। 20 ml তুমি এর মধ্যে মেজারিং কাপ, এটা এর মধ্যে 20 ml মেপে নেবে জল, এটা কাপের মধ্যে নেবে, ওটাকে একটু উষ্ণ গরম করবে, ঠিক আছে, উষ্ণ গরম করবে ওই জলটাকে একদমই উষ্ণ, তার মধ্যে এটা 20 ml, তারপরে ওটাকে ওর মধ্যে মিক্স করে দেন ইউ গার্গেল ইট ফর টুয়াইস in a day, twice. 20 ml this one and 20 ml warm water. So এই তিনটে মেডিসিন বেসিক্যালি আমার ছিল, এই 1 2 3 মেডিসিন ছিল আমার। This was for 5 days. So after 5 days, today I completed my 5 days and I am quite better right now. আমার সাথে কথা বলে তোমরা বুঝতে পারছো কালকের থেকেই আমি একটু রেজাল্টস পাচ্ছিলাম, but today I am most of you can say that I am 90% I am fit. I went to the doctor today, আজকে আবার আমি গেছিলাম ডক্টরের কাছে। সো ডক্টর বললো আর যেটা একটু আছে, this is known as viral cough nowadays because of the change of the weather. Most of the people are suffering from this viral cough. So he said me that okay, rest যেটা আছে তোমার maybe 20% or 30% যেটা একটু বাকি আছে, for that he prescribed me আজকে একটা লাস্ট একটা মেডিসিন দিল, বলে এটা তুমি খাও তোমার সেটা কমে যাবে। অ্যান্ড সেই মেডিসিনটার নাম হলো azithromycin ট্যাবলেট 500 mg। azithromycin ট্যাবলেট 500 mg। এই ট্যাবলেটটা আমাকে বলেছে দিনে রাত্রেবেলা আফটার ডিনার 1 ট্যাবলেট ফর 10 days। সো ফর 10 days আমাকে এটা দিয়েছে, এটা 1 ট্যাবলেট এভরিডে আফটার ডিনার। বললো তুমি এটা খাও, আফটার দ্যাট তোমার এটা এই কফটা একদমই টোটালি থাকবে না, বিকজ দিস টেক্স টাইম। এই যে কাশিটা, শুকনো কাশি এখন যেটা হচ্ছে, দিস এ সিজনাল কফ, this takes times to recover. So he said that whatever rest যেটুকুনি একটু কাশি আছে, rest of your cough, that will go if you have this last one for 10 days. So এটা হলো কোর্স ছিল মেডিসিনের আমার। So I had to take these medicines because I was really suffering from dry cough which was very very bad. সো এত কিছু কেন ডিসকাস করছি তোমাদের সাথে, এর জন্য ডিসকাস করছি যে নিজেদের টেক কেয়ার অফ ইয়ার হেলথ। দিস ইজ দ্য রিজন ওয়াই আই এম ডিসকাসিং অল দিস থিংস। টেক কেয়ার অফ ইয়ার হেলথ। ইফ ইউ আর সাফারিং ফ্রম ড্রাই কাফ, সি ইট ফর 2 days at least, 2 দিন দেখো, দেন আফটার দ্যাট স্টিল ইফ ইট পারসিস্ট দেন গো অ্যান্ড শো দ্য ডক্টর। তারপরে যদি থাকে এটা ডক্টরের কাছে যাও, ঠিক মতন মেডিকেশনসগুলো ফলো করবে। যদি 5 দিন বলে থাকে 5 দিনই খাও, 5 দিন খাওয়ার পর গো অ্যান্ড শো দ্য ডক্টর এগেন। কেন দিস টাইম this seasonal cough is very bad. You have to show the doctor, you have to take the medicines on time, otherwise it will take a lot of time and you can damage your lungs, you can damage your throat by coughing. That's all for today. Bye, take care.